I also welcome all the NCC officers, police personnel, teachers, members of the press, NCC cadets for gracing this occasion. Welcome to you all. Last but not the least, my warm welcome to those, to all our students, though they are present in very few numbers because of the ongoing summer vacation. But without your existence, our very existence will be nullified. So welcome to you all. With this, I would like to thank you. Thank you. It is all yours. Unfortunately, due to their advanced age, they are unable to attend the function today. The Foundation Day Celebration Committee will later visit them at their residence for the felicitation. Next, we have a musical treat to add a tune of Pati Bangalaya. Upgradation of this brand. Thank you very much, sir, for coming over. Vijay Krishna Nath, an amiable person, a great man, a great contributor in the society, president of the Jugosankho group, and many more things. It's a long list. So I welcome Vijay Krishna Nath
in these great occasions. So many teachers are there who leave us, somebody, some teachers, some principals still alive, but they cannot move. We have taken decision to pay our tributes, our respect to them in their particular home or the residence. For example, Srimanta Dutta sir, Churamani sir, all these great academicians of this valley, we would like to pay our respect to them. Good number of teachers present here, ex-teachers and the present teachers, they are also present. I also welcome you all, sir. One of the great men, best man, best personality present on the dais, he is commanding officer Aman Chandana. He is contributing a lot in this field of NCC in Gurucharan College and outside the Gurucharan College. And I thank him because this foundation day we are jointly celebrating with the three Assam Battalion and Gurucharan College. And for that reason, good numbers of cadets have participated and they will have a separate, a second session where a training program will be conducted for this particular occasion. That is Kaushal Bharat Yojana. Under this scheme, a skill development training program will be held in the next session. যে এটাকে যদি আমরা এসি করে দিতে পারি তাহলে কতটুকু টাকার প্রয়োজন হবে, তো ও কিছুক্ষণ পর আসবে, আসার পর একটা এস্টিমেট দেবে, এস্টিমেট যখন দেবে তখন কত টাকা প্রয়োজন রয়েছে সেটা আমি জানি না, কিন্তু আপনি 10 লক্ষ টাকা আগামী যে অর্থ বছর এই বিধায়কের তহবিল থেকে এই 10 লক্ষ টাকা দিয়ে স্যার আমি কাজকে শুরু করব। আর আমি আশা রাখি যদি উদ্যোগ নেই আমরা তাহলে অনেকেই হাত বাড়াবে, তো আগামী দিনে আমরা একটা এসি হল যাতে পেতে পারি তার জন্য সেই উদ্যোগ আমি নেব। আর আজকে বিশেষ কিছু কথা বলছি না, শুধু স্টুডেন্ট অর্গানাইজেশনের যদি এখানে অনেকেই হয়তো আছেন তাদের উদ্দেশ্য দিয়ে একটি কথা বলে আমি আমার কথা শেষ করব। স্টুডেন্ট অর্গানাইজেশন কলেজে থাকা অত্যন্ত জরুরি, কলেজের ডেভেলপমেন্ট কী করে হচ্ছে, কলেজে যে অ্যাডমিশনগুলো হচ্ছে সেই অ্যাডমিশনগুলো যাতে ম্যানেজমেন্ট কমিটির সাথে সমন্বয় রেখে সুন্দর করে হয়, সুশৃঙ্খলভাবে হয় সেই সব বিষয়ে দেখা, কলেজের ছাত্রছাত্রীদের যেটা টিউশন ফি বা ইত্যাদি ব্যাপারে তাদের অবশ্যই একটা সাজেশন থাকবে। তো স্টুডেন্ট ইউনিয়ন আমি লক্ষ্য করেছি, কথাটা কেন বলছি যে আমিও স্টুডেন্ট রাজনীতি করেছি, তখন জিসি কলেজে যেভাবে ইলেকশনগুলো হতো অত্যন্ত দুঃখজনক ছিল, পরিস্থিতি একদম খুব বাজে ছিল, সেটা আজকের দিনে এই প্রতিষ্ঠা দিবসে আমার বলার ইচ্ছা ছিল না কিন্তু বলতে পারে, কারণ আমি সেটাকে কর্তব্য করেছি আর আমি স্টুডেন্ট অর্গানাইজেশনের সাথে অতপ্রতভাবে ছোটোবেলা থেকে জড়িত। কিন্তু আমরা লক্ষ্য করেছি যেহেতু অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ বিজেপির কোনো উইং না, কিন্তু তাদের সাথে আমাদের একটা আত্মিক সম্পর্ক রয়েছে, তার জন্য যে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ রাষ্ট্র গঠনে তার একটা প্রধান ভূমিকা রয়েছে, তো অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের আজকের দিনে এখানে স্টুডেন্ট ইউনিয়ন রয়েছে, তার বডি রয়েছে, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আমাকে কেউ রেসপন্সিবিলিটি দিয়েছে তার মানে আজকে বিধায়ক হিসাবে যদি আমি ভাবি যে অনেক বড় রেসপন্সিবিলিটি পেয়ে গেছি, আমি মালিক হয়ে গেছি, সেটা ভুল হবে। আমাকে লোক বিধায়ক হিসাবে দিয়েছে দায়িত্ব তার জন্য যে শিলচরের ডেভেলপমেন্ট কী করে করা যায় শিলচরবাসীর সাথে কথা বলে সেটাকে এগিয়ে নিয়ে যাওয়া। স্টুডেন্ট ইউনিয়ন হিসাবে আমাকে যদি কেউ সেক্রেটারি বা আমাকে যদি কেউ প্রেসিডেন্টের দায়িত্ব দেয় তাহলে আমাদেরও মনে রাখতে হবে যে এই কলেজের উন্নতির জন্য বা স্টুডেন্টদের ওয়েলফেয়ারের জন্য আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, এই কথা মাথায় রেখে যদি আমরা কলেজের সাথে সমন্বয় রেখে
সেই কাজকে এগিয়ে নিয়ে যেতে পারি, তাহলে আমার জন্য অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ যে অর্গানাইজেশন আছে তারও একটা সুনাম হবে, আমারও সুনাম হবে, এই কলেজেরও সুনাম হবে। তাই